আসসালামু আলাইকুম বন্ধুরা। এগুলো কিভাবে পাখি ধরা হয়েছে, কত পাখি, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন লাইভ প্রমাণ সহ। আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি আমার এই ফাঁদ দিয়ে পাখি ধরা যায় কিনা, সেটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি এবং বোঝানোর জন্য চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে পাখি ধরতে হয়। এখানে ফাঁদ পাতা আছে এবং ফাঁদের পাশে একটা পাখি দেওয়া আছে। যখন ওই পাখিকে ঠোকাঠুকি করতে যাবে তখনই কিন্তু এই পাখিটা বেঁধে যাবে এবং পাখির পাশে কিন্তু একটা ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির ডাক দেওয়া আছে। ফাঁদগুলো কিন্তু মাটি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদগুলো পাতা হয়ে থাকে এবং যখনই এই পাখিটা ফাঁদের ভিতরে ঢুকবে তখনই কিন্তু গলায় অথবা পায়ে আটকায় যাবে। আর এই ফাঁদ দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি সব পাখি ধরতে পারবেন। এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি। মূল্য 1,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1,000 টাকা এবং এর সাথে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন এই ফাঁদের মূল্য 500 টাকা করে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখিগুলো ধরতে পারবেন। তো অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, আসলে একটা সমস্যায় ছিলাম, এই জন্য ভিডিও দেওয়া হয়নি। আমি আপনাদেরকে পরিষ্কার করে ভালোভাবে বুঝাই দিচ্ছি। এই ফাঁদগুলো পাতার নিয়মগুলো আমি দেখাই দেব, কিভাবে পাখি ধরতে হয় সেটাও আমি আপনাকে বলে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাই দিই। একটা ফাঁদ পাততে শুধুমাত্র 2টা খুঁটির প্রয়োজন হয় এবং এই ফাঁদগুলো কিন্তু মাটি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদগুলো পাতা লাগে। এখানে কিন্তু অনলি 30টা ঘর আছে, 30টা ঘর এবং 10 হাত লম্বা। মূল্য 500 টাকা। এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে। অনেকে আমাকে বলেন যে ভাই, ফাঁদগুলো ঝাঁকি লাগলে পড়ে নাকি? আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এই ফাঁদগুলো ঝাঁকি লাগলেও পড়বে না। কারণ এটা হচ্ছে মানে এক কথায় স্প্রিন্টের মতো কাজ করবে। কিভাবে? এই যে দেখেন, ঝাঁকি লাগবে, স্প্রিন্টের মতো কাজ করবে এক কথায়। প্রত্যেকটা ফাঁদই কিন্তু একই সিস্টেম। এই ফাঁদগুলো শুধু আপনাদেরকে পাততে হবে মাটি থেকে 5 ইঞ্চি উপরে, ঠিক এই 5 ইঞ্চি উপরে। তাহলে একটা পাখি যখন এইভাবে যাবে, ঠিক আছে, যাওয়ার সাথে সাথে গলায় বাঁধবে অথবা পায়ে বাঁধবে, ঠিক এই রকম ভাবে। দেখতে পাচ্ছেন? তো এই ফাঁদের পাশে আপনাদেরকে শুধু ডাহুক পাখি রিংটোন দেওয়া লাগবে এবং রিংটোন যখন বাজবে, ডাহুক পাখি রিংটোন, তখন পাখিগুলো এসে অন্য পাখিকে খোঁজাখুঁজি যখনই করতে যাবে তখন মনে করেন ফাঁদের ভিতরে আটকা পড়ে যাবে। কিভাবে ফাঁদ পাততে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ কারেন্টের জালের মতো সিস্টেম। ফাঁদগুলো শুধু মাটি থেকে 5 ইঞ্চি উপরে পাতা লাগবে এবং ফাঁদের পাশে আপনাকে ডাহুক পাখির রিংটোন বাজানো লাগবে। যখন ওই রিংটোনটি ফাঁদের পাশে বাজবে তখনই কিন্তু অন্যান্য পাখি আসবে, আর পাখি আসলে কিন্তু ফাঁদের ভিতরে আটকায় যাবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমি আপনাদের দেখাচ্ছি আমার এই ফাঁদগুলো সত্যিই বিক্রি হয় কি না। আমি যাদের কাছে গুলো বিক্রি করে থাকি, এই যে দেখেন তাদের মেমো, এবং যারা আমার কাছ থেকে ফাঁদ কিনতে চায়, আমি সবার কাছ থেকেই কিন্তু 150 টাকা অগ্রিম নিয়ে থাকি। এটা সবার জন্য প্রযোজ্য। আমি 150 টাকা না ছাড়া আমি কাউকে কিন্তু মাল পাঠাই না। আমার মেমোতে কিন্তু সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মেমো। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। 150 টাকা যারা আমাকে দিতে পারে আমি তাদেরকে মাল পাঠাই। এটারও প্রমাণ আমি দিয়ে দিলাম আপনাদের। এছাড়া আমার আরও প্রমাণ আছে, দেখেন এখানে কোথায় কোথায় মালগুলো আমি পাঠাই আর কি। কুমিল্লা, হাজীগঞ্জ, মৌলভীবাজার, মির্জাপুর, পটুয়াখালী, নোয়াখালী, চাটখিল, জামালপুর, মাদারীপুর, মৌলভীবাজার, রাজশাহী, বাঘা, বড়লেখা, পাবনা, ময়মনসিংহ, চুয়াডাঙ্গা, কালীগঞ্জ, এরপরে সিলেট আছে, খুলনা, মৌলভীবাজার, রাজশাহী, গাইবান্ধা, চান্দুরা, মাগুরা, রাজশাহী, মানে এরকম ভাই আমার মানে সমস্ত কিছু কি বলবো খাতায় নোটপ্যাডে লিখে রাখি আমি সব সময়। কোনাবাড়ি, নওগাঁ, ঝিনাইদহ, সুনামগঞ্জ, গোপালগঞ্জ, তারপরে ডেমরা, রাজশাহী, হাজীগঞ্জ, ফেনী, যশোর, ছাগলনাইয়া, পিরোজপুর, সিলেট, বিরানীবাজার,